এইটা আমাদের জবা ফুল গাছ, এই ফুল আমি সব সময় দেখি। আবার এই ফুল মাঝে মাঝে আমি গরম পানিতে সেদ্ধ করে চা তৈরি করেও খাই। এই গাছে কত প্রজাপতি আসে, আবার টুনটুনি পাখি আসে, তখন ওই পাখিদের ওই মিষ্টি মুখের গান শুনতে খুব ভালো লাগে। আর মনে হয় যে প্রজাপতির ওই দুটি ডানায় যদি উড়ে বেড়াতে পারতাম, এরকম ফুলের বনে বনে কত শান্তি পেতাম। আর এইটা হচ্ছে আমাদের ডালিম গাছ। এই গাছে অন্যান্য বছর অনেক ডালিম হতো, কিন্তু এবছর অত ডালিম হয়নি। তবে এই গাছে যা ডালিম হয় সে ডালিম অনেক মোটা হয়, দেখতেও সুন্দর, আবার খেতেও অনেক মিষ্টি। আমি এই গাছের ডালিম প্রতিনিয়ত খাই, যখন খাই তখন খুব ভালো লাগে। আর মনে হয় যে যদি এই গাছে 12 মাসই এরকম ডালিম থাকতো, পাকা পাকা ডালিম, তাহলে আরও ভালো লাগতো। দেখতেও যেমন শান্তি, খেতেও তেমন মজা। বিশাল ভবে নদী, এই নদীর উপর বেদি, এই বেদির উপর আমরা মানুষ কখনো হাসি কাঁদি। শত্রুরামর বুকের উপর জ্বালায় কাঠখড়ি আর নেদি, লেনদেনে ভাই মানুষ চেনা যায়, চেনে দোকানদার ভাই মুদি। এই পৃথিবীতে কারো আসন মাটির উপর, কারোর বিশাল বাড়ি গাড়ি, নরম সোফা গদি।